বন্ধুরা, আমাদের হাতে একটা ফোন আসছে। ফোনটি কিপ্যাড ফোন, মডেল লাভা E11। আমাদের মোবাইলটি আসছে ডেড অবস্থায়। তো আমরা এই ফোনটি কাজ করব, কীভাবে ফোনটা ওপেন করা যায় তাই ভিডিওতে আমি দেখাবো। তো আপনারা পুরো ভিডিওতে আমার সাথে থাকুন। বন্ধুরা, একটা সেট আসলে আগে আমাদেরকে কি চেক করতে হবে? ডেড সেট আসলে যে সেটটি কী অবস্থায় আছে। তো প্রথম আমি ব্যাটারিটি চেক দিই যে ব্যাটারিতে চার্জ আছে কিনা সেট ওপেন হওয়ার মতন। বন্ধুরা, ব্যাটারিতে চার্জ আছে 3.90। তাহলে আমাদের একটা মোবাইল ওপেন হওয়ার জন্য যে পরিমাণ চার্জ দরকার সেই চার্জটুকু ব্যাটারিতে আছে, তারপরে সেটটা ওপেন হচ্ছে না। এখন আমি মোবাইলটি মেপে দেখি কী অবস্থায় আছে। বন্ধুরা, মোবাইলটি মেপে দেখা যাচ্ছে মোবাইলটি ফুল শর্ট দেখাচ্ছে। তাহলে আমাদের বুঝতে আর বাকি থাকলো না মোবাইলটি ডেড হয়েছে কী জন্য। হয়তো কোনো কারণে পানি ঢুকে বা ওভার ভোল্টেজ ঢুকে, যেইভাবেই হোক মাদারবোর্ডটি আমাদের শর্ট হয়ে গেছে। বুঝতে পারবেন। বন্ধুরা, আমি পাওয়ার সাপ্লাই মেপে দেখি কী অবস্থা। বন্ধুরা, পাওয়ার সাপ্লাইও পুরো শর্ট দেখাচ্ছে। দেখুন, একদম অন। বন্ধুরা, ফুল শর্ট দেখাচ্ছে। পাওয়ার সাপ্লাইও 97,100 ফুল শর্ট। আমাদের মোবাইলটি শর্ট আছে। আমরা এখন মোবাইলে শর্ট রিমুভ করব। মোবাইল শর্ট রিমুভ করতে গেলে কি করতে হবে? আগে আমাদের মোবাইলটি খুলে নিতে হবে। মোবাইলটি খুলে নেই। আমরা এই আমাদের মাদারবোর্ড, আমরা পুরো মোবাইলটি খুলে নিলাম। এখন আমরা দেখব আসলে মোবাইলের শর্ট কোথায়। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম দোস্ত, বসো। তোমার নাম্বার করে দিব, ফেসবুকের পেজে আমি আছি কি না আমি বলতে পারতেছি না। এর মধ্যে তুমি দেখতেছো মোবাইলটি যা আইসি আছে তা এই টিনের মধ্যে, টিন দিয়ে আবৃত করা, স্টিল প্যানেল আটকানো। তো এর বাইরে কি শর্ট হয়েছে কিনা সেটি চেক করে নেব আগে। যে যদি বাইরে থেকে শর্ট হয় তাহলে আর স্টিল প্যানেলটি খুলবো না। তো শর্ট চেক করার জন্য আমি এর আগে একটা পন্থা দেখাইছিলাম ব্যাটারি দিয়ে বানানো। তো আমি এটা আমাদের পাওয়ার সাপ্লাই দিয়ে দেখব। ডায়াগনস্টিক পাওয়ার সাপ্লাই দিয়ে শর্ট চেক করা যায়। আমাদের পাওয়ার সাপ্লাইটি মোটছে শর্ট ধরার জন্য করব। দেখি বন্ধুরা, আমাদের মূলত টিনটি গরম হচ্ছে, মানে স্টিল প্যানেলটি গরম হচ্ছে। এখন আমাদের কি করতে হবে? স্টিল প্যানেলটি খুলে নিতে হবে। আমরা স্টিল প্যানেলটি খুলে নেব। আমাদের একটা ভুল হয়ে গেছে। এই পাশে হিটে অনেক সময় আপনার এই ফ্যাটটি কুচকায় যায়, মানে গলে যায়, দলামুচর হয়ে যায়, যে ভাষায় বলেন। তো আমাদেরকে আগে এটা খুলে নিতে হবে, কারণ কাস্টমার ক্ষতি করে লাভ নেই। আপনি যতই জোড়া তেলি দেন
অরিজিনালের মতো একটা প্যাড বানানো যায় না, আবার না তানোর আবার আর এক ফেটে থেকে খুলে দিতে হয়। এই জন্য আমরা রিক্স না নিয়ে খুলে নিলাম ওইটি। বন্ধুরা আমাদের স্টিলের প্যানেলটি খুলে নিলাম। দেখুন বন্ধুরা, দেখা যাচ্ছে, আপনারা একটু ভালো করে ফলো করুন। বোর্ডটা আলাদা করে নেই। আমাদের এই টিনটি দেখেন, এইখানে একটা স্পট পড়ে গেছে, আর কোথাও স্পট নেই। কেন পড়ছে বলুন তো? দেখুন বন্ধুরা, এই যে আমাদের এটি দেখা যাচ্ছে এক জায়গায় ফুটে গেছে। তো এই মোবাইলে আইসি আছে মূলত 3টা। একটা আইসি দিয়ে সব করার, নেটওয়ার্কের জন্য আলাদা একটা আইসি, আর ক্রিস্টাল আইসি। তো বন্ধুরা 3টা আইসি গুরুত্বপূর্ণ। আমাদের এই আইসিটি ফুটে গেছে, নেটওয়ার্ক আইসি। তো মূলত আমাদের এই আইসিটি শর্ট হয়ে গিয়েছিলো। এখন যেহেতু এই আইসিটি ফুটে গেছে, আমাদের এই আইসিটি চেঞ্জ করতে হবে। তো বন্ধুরা, এই আইসিটি খুলে ফেললে আমাদের মোবাইলটি ওপেন হবে, বাট নেটওয়ার্ক আসবে না। আমাদের নেটওয়ার্ক আসার জন্য আমাদের আইসিটি চেঞ্জ করতে হবে। তো আমরা ওতে প্রথমে আইসিটি খুলে দেখি আমাদের মোবাইলটি ওপেন হয় কিনা, পারফেক্টলি শর্ট ছাড়ে কিনা। আইসির নাম্বার হচ্ছে আইসিটা আমি খুলে নেব। যেহেতু আইসি ফেটে গেছে, আমাদের আর চেক করার দরকার নেই কোথা থেকে শর্ট হয়েছে। অবশ্যই আইসিটি শর্ট হয়েছে। আমাদের আর কোথাও হাত দিতে হবে না, আমাদের আইসিটি খুলে নিলে হবে। আমরা আইসিটি খুলে ফেললাম। নেটওয়ার্ক আইসি ছাড়াও আপনার মোবাইলটি ওপেন হবে, বাট নেট আসবে না। নেট আসতে গেলে আমাদের সেম আরেকটা আইসি মোবাইলে লাগাতে হবে। এখন থেকে মোবাইলটি কী অবস্থা, শর্ট গেছে কিনা। বন্ধুরা দেখুন, কোনো শর্ট নেই। শর্ট নেই, ওপেন হওয়ার মতো মান দেখাচ্ছে। তাহলে এখন আমরা পাওয়ার সাপ্লাই দেখি ওপেন হয় কিনা মোবাইলটি। আমাদের মোবাইলটি ওপেন হয়ে গিয়েছে। এখন আমাদের কাজ, যে আইসিটি শর্ট হয়েছে ওই আইসিটি ম্যানেজ করে মোবাইলে লাগিয়ে দিতে হবে, তা নাহলে কাস্টমার ব্যবহার করতে পারবে না। তো আজ এতটুকুই। বন্ধুরা ভালো থাকবেন আপনারা সব সময়। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো কাজ নিয়ে। আল্লাহ হাফেজ।